পাবনাবাসীকে সর্বপ্রথম স্ক্যানিয়া বাসের স্বাদ দিয়েছিল শাহজাদপুর ট্রাভেলস। শাহজাদপুর ট্রাভেলসের বহরে বর্তমানে বেশ কিছু লাক্সারিয়াস প্রোডাক্ট রয়েছে। শাহজাদপুর ট্রাভেলসের বহরে স্ক্যানিয়া K360 মডেলের 2 ইউনিট বাস রয়েছে। এই 2 ইউনিট বাসকে কখনোই একসাথে পাওয়া যায় না রানিং অবস্থা ছাড়া। তবে আজকে আমার হয়তো লাক ভালো ছিল, যার কারণে আমিও একটি স্ক্যানিয়া বাসে ভ্রমণ করছিলাম এবং যখন আমার বাসের হোটেল বিরতি শেষ সেই মুহূর্তে ঢাকা থেকেও আরও একটি স্ক্যানিয়া বাস হোটেলে প্রবেশ করে, যার কারণে দুটো বাস একসাথে পেয়ে গিয়েছিলাম আজকেই প্রথম। শাহজাদপুর ট্রাভেলস স্ক্যানিয়া বাসের পাশাপাশি হিনো RM2 এর ইকোনমি ক্লাস এসি বাস দিয়েও যাত্রী সেবা দিয়ে থাকে এবং তাদের বহরে রয়েছে হিনো RM2 এর সুইট ক্লাসের বাস, যে বাসগুলো বর্তমানে সার্ভিস দিচ্ছে ঢাকা পাবনা রুটে। আমার জানা মতে পাবনার সবচেয়ে লাক্সারিয়াস বাস এই স্ক্যানিয়া বাস দুটো, কেননা পাবনাতে হুন্দাই বাস চলে, তবে এই বাসগুলো অনেকটা পুরনো এবং কন্ডিশনও খুব একটা ভালো না।